শুভ সকাল বন্ধুরা। আজ বিকেলে সূর্য যখন পশ্চিমে ঢলে পড়েছে তখন শুনলাম পূব আকাশে রামধনু উঠেছে। তাই দেখতে গিয়ে ঘটলো আরও এক ঘটনা। ঈশ্বর হয়তো এটাই চেয়েছিল। মাঠের পাশে ফাঁকা জায়গায় গিয়ে দেখি আমার যেতে যেতে রামধনু অর্ধেক মিশেই গেছে। হঠাৎই চোখে পড়লো ছোট্ট কি একটা নড়ছে না। কাছে গিয়ে দেখি একটা পাখির বাচ্চা, এখনো লোমও গজায়নি। এদিক ওদিক তাকিয়ে দেখলাম কিন্তু কোনো বাসা খুঁজে পেলাম না। হাতে নিয়ে ভাবছিলাম আমার পাখির সংখ্যা আরও একটা বাড়লো, কিন্তু না, পেছনে দেখি একটা পাখি লাফালাফি করছে আর কিছু যেন বলতে চাইছে চেঁচামেচি করে। তখন বুঝলাম বাসাটা এখানেই কোথাও আছে। হ্যাঁ, ঠিকই ধরেছি। কয়েক মিনিট বসার পরই দেখি পাখিটা উচ্ছে গাছের ঝোপের মধ্যে ঢুকলো। তারপর গিয়ে ছানাটাকে বাসায় রেখে দিয়ে আসলাম। ব্যাস, দায়িত্ব শেষ। তো বন্ধুরা, বার্ডসদের এইরকম কিউট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।